Ho, hey beautiful people, assalamu alaikum, what's up guys, welcome to my another brand new toy video guys দেখতে পাচ্ছ আজকে কিন্তু একটি বাস্কেটের মধ্যে অনেকগুলো টয় গানস এন্ড ইকুইপমেন্টস নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য। ফার্স্ট অফ অল আমার হাতে দেখতে পাচ্ছ অসাধারণ একটি মেশিন গান, খুবই চমৎকার রিয়েলিস্টিক রেড অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন একটি এয়ারসফট মেশিন গান। Wow, could be powerful একটি machine gun guys. And then next I'm gonna show you beautiful bow. চমৎকার একটি বিউটিফুল বো দেখতে পাচ্ছ, খুবই কালারফুল একটি টয় বো আমার হাতে দেখতে পাচ্ছ, একটি ইন্ডিয়ান টয় বো। ওয়াও, অসাধারণ একটি পাওয়ারফুল বো। সো গাইস এটা কিন্তু রেখে দিচ্ছি। অ্যান্ড দেন নেক্সট আম গোনা শো ইউ একটি স্নাইপার। ও এটা কিন্তু ভেঙে ফেলেছি দেখতে পাচ্ছ। সো আমি কিন্তু খুবই আপসেট হয়ে গিয়েছি এটাকে ভেঙে ফেলে। সো দেখতেই পাচ্ছ আমার হাতে একটি চমৎকার একটি বিউটিফুল স্নাইপার, অরেঞ্জ ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে অসাধারণ একটি স্নাইপার। ওয়াও, অ্যান্ড দেন হিয়ার ইজ এ সুপার হিরো ফিগার। ওয়াও, ক্যাপ্টেন আমেরিকান ফিগার। অ্যান্ড দেন হিয়ার ইজ এ ব্যাটম্যান। ও মাই গড, দিস আ সুপার হিরো ইজ ফিগার, बैटमैन फिगर और साधारण एक बैटमैन फिगर। अगर फिगर को पसंद है तो चैनल को जरूर सब्सक्राइब कर देना। वाओ, এখানে কিন্তু একটি 6 व्हीलर एक टैंक ट्रक, অসাধারণ বিউটিফুল এন্ড কালারফুল 6 व्हीलर ট্যাঙ্ক ট্রাক, কালার কম্বিনেশন কিন্তু খুবই অসাধারণ। এন্ড দ্য নেক্সট আই হ্যাভ এ মনস্টার জিপ টয়। ওয়াও, অসাধারণ অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন একটি মনস্টার জিপ টয়, অসাধারণ গাইস। দেখো এটার হুইলগুলো কিন্তু খুবই বড় বড়। অ্যান্ড দেন নেক্সট আই হ্যাভ একটি মিলিটারি আর্মি এরোপ্লেন, অসাধারণ একটি মিলিটারি আর্মি এরোপ্লেন দেখতে পাচ্ছ, খুবই চমৎকার প্লাস্টিক airplane. Wow, beautiful. And then here is a police vehicle. Wow, अगर पुलिस व्हीकल को पसंद है तो वीडियो को लाइक कर देना, चैनल में नया हो तो चैनल को जरूर सब्सक्राइब कर देना गाइस। ওয়াও, এটা একটি পুলিশ ভেহিকল ছিল। অ্যান্ড দেন এখানে কিন্তু আরও একটি পুলিশ হুন্ডা পেয়ে ফেলেছি, চমৎকার অরেঞ্জ কালারের খুবই কালারফুল একটি হুন্ডা স্পোর্টস কার হুন্ডা। Wow, beautiful. And then finally I have a UMP submachine gun. Wow, green color UMP submachine gun. So guys, that's all for today. Thanks for the watching.